আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নড়াইল সেনারবেশ থেকে আমাদের কাছে কুরিয়ার সার্ভিসে একটি ফোন এসেছে। যে ভাই ফোনটি পাঠাইয়েছে, ফোনটার মডেল হইল রেডমি নোট 10 প্রো ম্যাক্স। ফোনটার সমস্যা হইল ফোনটা ফ্রন্ট ক্যামেরা আসে না আর সাউন্ড হয় না। আর বর্তমানে এই সমস্যাটা এখন অ্যাভেলেবেল। আর এখন আমরা কাজ করব যে ফ্রন্ট ক্যামেরা কেন আসে না আর সাউন্ড আসে না কেন। আর এই কাজটি দেখার জন্য ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমাদের সাথে থাকুন। ভিডিওটা দেখার পর কাজ যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ঠিকানা হলো বসুন্ধরা সিটি শপিং মল, লেভেল 6, ব্লক বি, শপ নাম্বার 36। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের পেজ তো আছেই, আমাদের পেজের ভিতরে আপনি মেসেজ দিলে, নক করলে আমরা রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। মালাকুল মউত দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দুনিয়ার মানুষদেরকে বলে, ইয়া আইয়ুহান নাস, মানুষ তোমরা কেন কাঁদো, তোমরা কেন কাঁদো, তোমরা কেঁদো না, তোমরা কেঁদো না। আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ তাআলা যতদিন তার হায়াতের জিন্দেগি দিয়েছিল ততদিন সে বেঁচে ছিল। তার হায়াতের জিন্দেগি শেষ, দুনিয়া থেকে আল্লাহ তাকে উঠায় নিছেন। আবার যখন কান্না করে আজরাইল ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহান নাস, এ মানুষ তোমরা কান্না করো না। তার জন্য আল্লাহ তাআলা যতটুকুন রিজিক বরাদ্দ করেছেন ততটুকুন সে রিজিক খেয়েছে, তার একটা রিজিকও আর অবশিষ্ট নাই, তার রিজিক শেষ। এই কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে উঠায় নিয়েছেন। ঠিক কিনা? আবার মানুষ যখন কান্না করে কবর ডাক দিয়া বলে, আজরাইল ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ কান্না করো না, যে ইন্তেকাল করছে সে তো দুনিয়া থেকে বেঁচে গেছে। তোমরা কবরের জন্য তৈয়ার হও, তোমরা কবরের জন্য প্রস্তুত হও। সাহাবীরা জিজ্ঞেস করলেন, গো আল্লাহর নবী, তাহলে আমরা আজরাইলের মালাকুল মউত ফেরেশতার এই কথা শুনতে পাই না কেন? নবী বলেন, ও সাহাবীরা, দুনিয়ার মানুষ যদি এই কথাগুলো শুনতো তাহলে দুনিয়ার মানুষ কোনো ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করতে পারতো না, খেত খামার করতে পারতো না। তাহলে সব মানুষ কবরের চিন্তায় দুনিয়া ছাইরা জঙ্গলে যায় শুধু ইবাদত করত। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি দ্বীন শিখার জন্য, আমার কোন উম্মত যদি কোরআন শিখার জন্য, আমার কোন উম্মত যদি দ্বীনের কোন কথা শোনার জন্য ঘর থেকে বের হয়ে যায়, এ যে সে কষ্ট করে করে ঘর থেকে বের হলেন, হেঁটে হেঁটে বের হয়ে কোরআনের মাজমা পর্যন্ত গেলেন, কোরআনের মাহফিল পর্যন্ত গেলেন, মাদ্রাসা পর্যন্ত গেলেন, দ্বীনি বিদ্যালয়ের ঘর পর্যন্ত গেলেন, এই যে তিনি কোরআন শেখার জন্য, দ্বীন শিখার জন্য ঘর থেকে বের হয়েছেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান, আপনার এই দিনের বেলা ওয়াজ মাহফিলে আসছেন, অনেকেই দুপুর বেলা এখনো খান নাই, অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসছেন। রাতের বেলা ওয়াজ সবাই শুনতে পারে, কিন্তু দিনের বেলা সবাই ওয়াজে আসতে পারে না। দিনের বেলা ওয়াজে আসতে হইলে ঈমানটাকে মজবুত করতে হয়, দিনের বেলা ওয়াজে আসতে হলে অনেক কিছু কোরবানি দিতে হয়। আপনারা যারা আল্লাহর বান্দারা আসছেন সবাই কাজের মানুষ, কেউ অকর্মের না, ঠিক কিনা বলেন? সবাই কাজের মানুষ, সবাই কাজের মানুষ। যখন থেকে মাইকে শুনছেন একজন কোরআনের কারি আসবে, একজন আলেম আসবে কোরআনের কথা শোনার জন্য, আপনার দিলের মধ্যে একটা আঘাত করছে। আজকে আমি কাজটাকে সংক্ষিপ্ত করে কোরআনের মজমায় যাব। আল্লাহু আকবার। আমি আমার কাজ আজকে করব না, কত কাজই তো করি, আজকে কোরআনের জন্য আমি আমার কাজটাকে বাদ দিব। আল্লাহ বলে, বান্দা, এই যে তুই আমার জন্য কোরবানি করতেছস, তোর এই কোরবানি, তোর এই ভালোবাসা আমার আল্লাহর কাছে পছন্দ হয়েছে। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান সমাজে মালাকুল মউত দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দুনিয়ার মানুষদেরকে বলে, ইয়া আইয়ুহান নাস, মানুষ তোমরা কেন কাঁদো, তোমরা কেন কাঁদো, তোমরা কেঁদো না, তোমরা কেঁদো না। আল্লাহর ইজ্জতের
কসম, আল্লাহ তাআলা যতদিন তার হায়াতের জিন্দেগি দিয়েছিল ততদিন সে বেঁচে ছিল। তার হায়াতের জিন্দেগি শেষ, দুনিয়া থেকে আল্লাহ তাকে উঠায় নিছেন। আবার যখন কান্না করে আজরাইল ডাক দিয়া বলি, ইয়া আইয়ুহান নাস, এ মানুষ তোমরা কান্না করো না। তার জন্য আল্লাহ তাআলা যতটুকুন রিজিক বরাদ্দ করেছেন ততটুকুন সে রিজিক খেয়েছে, তার একটা রিজিকও আর অবশিষ্ট নাই, তার রিজিক শেষ। এই কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে উঠায় নিয়েছেন। ঠিক কিনা? আবার মানুষ যখন কান্না করে, কবর ডাক দিয়া বলে, আজরাইল ডাক দিয়া বলে, হে দুনিয়ার মানুষ কান্না করো না, যে ইন্তেকাল করছে সে তো দুনিয়া থেকে বেঁচে গেছে। তোমরা কবরের জন্য তৈয়ার হও, তোমরা কবরের জন্য প্রস্তুত হও। সাহাবীরা জিজ্ঞেস করলেন, গো আল্লাহর নবী, তাহলে আমরা আজরাইলের মালাকুল মউত ফেরেশতার এই কথা শুনতে পাই না কেন? নবী বলেন, ও সাহাবীরা, দুনিয়ার মানুষ যদি এই কথাগুলো শুনতো তাহলে দুনিয়ার মানুষ কোনো ব্যবসা বাণিজ্য